বর্তমানে কুড়িগ্রাম, গাইবান্ধা, বগুড়া, জামালপুর, সিরাজগঞ্জ, টাঙ্গাইল ও ঢাকা সহ দেশের বিভিন্ন জেলার বন্যা পরিস্থিতি স্থিতিশীল রয়েছে। তবে নতুন করে কোনো জেলা প্লাবিত না হওয়ায় এখন বন্যা কবলিত জেলা ১৭টি। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের তথ্য মতে দেশের ২০টি নদীর ৩০টি পয়েন্টের পানি বিপদসীমার মধ্য দিয়ে প্রবাহিত হচ্ছে। কেন্দ্রটি জানিয়েছে, পদ্মার পানি স্থিতিশীল থাকলেও বৃদ্ধি পাচ্ছে গঙ্গার পানি। তবে পানি কমছে ব্রহ্মপুত্র, যমুনা, ধরলা, তিস্তা, কুশিয়ারা ও সুরমা নদীর। এদিকে টাঙ্গাইলে যমুনা, ধলেশ্বরী, ঝিনাই সহ সব নদীর পানি খালবিল উপচে বিভিন্ন আঞ্চলিক সড়ক দিয়ে প্রবাহিত হচ্ছে। সিরাজগঞ্জে ২৪ ঘন্টায় যমুনার পানি বিপদসীমার ৮৫ সেন্টিমিটার এবং গাজীপুরে ৯৫ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। পদ্মার পানি ৩ সেন্টিমিটার বেড়ে রাজবাড়ীর গোয়ালন্দ পয়েন্টে বিপদসীমার ১১৮ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বন্যার পানি অপরিবর্তিত রয়েছে জামালপুরে। বাহাদুরাবাদ ঘাট পয়েন্টে ৭ সেন্টিমিটার কমলেও বিপদসীমার ১০৫ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। অপরদিকে শরীয়তপুরে পদ্মার পানি বহুগুণ বেড়ে গেছে। স্রোতের তীব্রতার ফলে নড়িয়ার দরবার শরীফ রক্ষা বাঁধে ফাটল দেখা দিয়েছে। পানি সম্পদ মন্ত্রণালয়ের উপমন্ত্রী একেএম এনামুল হক শামীম বাঁধটি পরিদর্শন করেন। বর্তমানে বিরামহীনভাবে চলছে এর ডাম্পিং কার্যক্রম। আরও অবনতি হয়েছে রাজশাহীর বাগমারা, পবা ও মোহনপুর উপজেলার বন্যা পরিস্থিতি। নতুন করে প্লাবিত হয়েছে বাগমারার বিভিন্ন ইউনিয়ন। নাটোরের সিংড়া পয়েন্টে আত্রাই নদীর পানি বিপদসীমার ৯৪ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এবং বার্নই নদীর নলডাঙ্গা হাট পয়েন্টে ২২ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এছাড়াও ২৪ ঘন্টায় গাইবান্ধা, ব্রাহ্মণবাড়িয়া, মাদারীপুর, ফরিদপুর সহ দেশের বন্যা কবলিত জেলাগুলোর সার্বিক পরিস্থিতি অপরিবর্তিত থাকতে পারে বলে জানিয়েছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। সীমা শারমিন, বাংলাদেশ টেলিভিশন।